আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সীমিত বাজেটের মধ্যেই যারা ফ্রেশ, একেবারেই ফ্রেশ, কম চলা, সেই সাথে কোনো রকমের কোনো ধরনের কোনো কাজ থাকবে না, এই টাইপের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটি সাজেশন করব। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর সেই সাথে আজকের গাড়িটা হচ্ছে ফার্মট্র্যাক। যারা আসলে অ্যাকচুয়ালি স্কট কোম্পানির ট্রাক্টর পছন্দ করেন, ফার্মট্র্যাক, পাওয়ারট্র্যাক যারা পছন্দ করেন তাদের জন্য তো মূলত আজকের এই ভিডিওটি সত্যি স্পেশাল। দেখতেই পাচ্ছেন গাড়িটা একেবারেই ফ্রেশ, চাকার বিট থেকে শুরু করে কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ আপনারা দেখাতে পারবেন না। আর গাড়িটা হচ্ছে 18 সালের 10 মাসে গাড়িটা ডেলিভারি হওয়া, 18 মডেল, তবে 10 মাসে গাড়িটা ডেলিভারি হওয়া। সুতরাং 19 সাল থেকেই বলতে গেলে গাড়িটা চলছে। কথার খাতিরে যদি বলতে হয়, রোটার সহ দেখতেই পাচ্ছেন আপনারা, রোটার সহ গাড়িটায় এখন পর্যন্ত ইঞ্জিন ফুয়েল পাম্পে কাজ করানো হয়নি, এখন পর্যন্ত আনটাচ অবস্থায় রয়েছে। আর আপনারা কম বেশি সকলেই জানেন যে গাড়ি চললে টুকটাক কাজ এটা সেটা তো আলাদা কথা, যেমন ধরেন ক্লাচ প্লেট, প্রেসার প্লেট, কোনো একটা বেয়ারিং, এইসব কিন্তু চেঞ্জ করা হতেই পারে। হাইড্রোলিক পাম্পটা দেখেন নতুন করে লাগানো হয়েছে। এই সব টুকটাক আপনারা কম বেশি সকলেই জানেন যে নতুন মডেলের ট্রাক্টরগুলোতে ক্লাচ প্লেট, প্রেসার প্লেট কিছুদিন পরপরই চেঞ্জ করতে হয়, হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করতে হয়। এছাড়া আদার্স অন্যান্য অনেক কাজ এগুলো করতেই হয় নর্মালি, এগুলো আসলেই নর্মাল। কিন্তু ইঞ্জিন, ফুয়েল পাম্প এগুলো একেবারেই আনটাচ অবস্থায় রয়েছে। যাই হোক, মালিক পক্ষ থেকে ইনফর্ম করা হয়েছে গাড়িটায় কোনো রকমের কোনো ধরনের কোনো কাজ নেই। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 44 ঘন্টার গাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা মিটার বক্স, আর সেই সাথে আউটসাইড চাকার বিট, বনাট, মাডগার্ড আর পাওয়ারট্র্যাক, ফার্মট্র্যাক, এইসব গাড়ির কথা আর নতুন করে কি আর বলার আছে। এই গাড়িটা 60-50, এটা কিন্তু হেরিটেজ সিরিজের গাড়ি, হেরিটেজ সিরিজের 50 হর্স পাওয়ারের গাড়ি। যে কোনো রকমের কেয়ারিং করতে পারবেন, চাষও করতে পারবেন। মূলত এটা চাষের গাড়ি। দেখতেই পাচ্ছেন এটার যে রোটারের যে পেছনে যেই ডালাটা, এই ডালাটা কিন্তু নতুন করে লাগানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাদ বাকিটা ডালা কিন্তু আপনারা কম বেশি সকলেই জানেন যে ডালাটা পানিতে ভেজার কারণে ডালা নষ্ট হয়ে যায়। ডালা নিয়ে আসলে কোনো সমস্যা নেই, এগুলো আসলে কোনো সাবজেক্ট না। তবে ব্লেডটা দেখুন, লক্ষ্য করলেই দেখতে পারবেন ব্লেড থেকে শুরু করে কোথাও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা লোকেশনে যাবেন, গাড়ি দাম দর করে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপর নেবেন। অবশ্যই আমাদের কথার উপর ভিত্তি করেই নয়, তবে আউটসাইড কন্ডিশন দিয়ে মালিক পক্ষের কথার উপর ভিত্তি করে আমরা কিন্তু কিছুটা আইডিয়া করে আমরা যা বলি, যতটুকু বলি ততটুকুর উপর আপনারা ডিপেন্ড করবেন না, অবশ্যই করবেন না। কিন্তু আপনারা অবশ্যই মালিক পক্ষের সাথে কথা বলবেন, এটাই আপনাদের জন্য আসলে ভালো, অবশ্যই ভালো। আর সেই সাথে গাড়ি যখন দেখতে যাবেন অবশ্যই আপনারা আপনাদের পরিচিত কোনো ড্রাইভার নিয়ে যাবেন, অবশ্যই যিনি আসলে গাড়ি সম্পর্কে বুঝেন, এমনকি যারা মিস্ত্রি রয়েছেন তাদেরকে নিয়ে যেতে পারেন। আসলে আগেই কথাবার্তা ফাইনাল করে রাখবেন, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে ঝিনাইদহ। আপনারা ঝিনাইদহর গাড়িটা দেখতে যাবেন ঠিক আছে, তবে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা চাইলে গাড়িটা দেখে আসতে পারেন, এমনকি গাড়িটা নিয়ে আসতে পারেন, কিনতে পারেন, কোনো সমস্যা নেই। সীমিত বাজেটের গাড়ি, যে কোনো জেলা থেকেই চাইলে কিন্তু আপনারা গাড়িটা নিতে পারবেন। 3 সিলিন্ডারের সাথে গাড়িটা কিন্তু 50 হর্স পাওয়ার, যে কোনো ক্যারিং করতে পারবেন, চাষের জন্য পারফেক্ট। তো যাই হোক, গাড়িটার স্টার্ট সাউন্ড শুনতে পারবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন অবশ্যই। আর গাড়িটা দেখার জন্য ঝিনাইদহ যেতে হবে। আপনারা যারা ঝিনাইদহর আশেপাশে ওই রাজবাড়ি বলেন, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, এদিকে যারা রাজবাড়ি আশেপাশে ফরিদপুর অঞ্চলের মধ্যে যারা রয়েছেন, যশোরের আশেপাশে যারা রয়েছেন, খুব ইজিলি কিন্তু চাইলে আপনারা কিন্তু গাড়িটা দেখে আসতে পারেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে রোটার সহ 4,70,000 টাকা, 4,70,000 টাকা চাওয়া হচ্ছে। এখন বাদ বাকিটা কত হলে আপনারা নিতে পারবেন সেটা কিন্তু অবশ্যই আপনারা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে দাম দর করে আলাপ আলোচনা করে নেবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। স্টার্ট সাউন্ড শোনার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আর আপনাদের ভাই আপনাদের জন্য কিন্তু নিত্য নতুন গাড়ির ভিডিও আনতেই থাকে, তো অবশ্যই আপনাদের ভাইয়ের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি মনে করেন যে আপনাদের ভাইয়ের চ্যানেল থেকে বা ট্রাক্টর বিডি চ্যানেল থেকে আপনাদের কোনো না কোনোভাবে ভিডিওগুলো দ্বারা আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে নিত্য নতুন গাড়ির ভিডিও কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশন যাবে না। সেই সাথে আপনারা অনেকগুলো ভিডিও মিস করতে পারেন, অনেকেই তো অনেক ভিডিওই মিস করেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখলে কিন্তু আসলে কোনো ভিডিওই মিস করার কোনো চান্স নেই। আর আরেকটি কথা বলবো যে অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করা, এইসব কিন্তু আমাদেরকে নতুন নতুন ভিডিও আনতে অবশ্যই উৎসাহিত করে। সকলেই ভালো থাকবেন, স্টার্ট সাউন্ড শুনতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি বন্ধ করে চলেই যাও। এই ড্রাইভার সাহেব